হ্যালো ভিউয়ার্স, আমি জিয়াউর রহমান। আপনারা দেখছেন আসাম এগ্রো ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি আমি যেগুলা মুরগি পালন করতেছি এই মুরগিগুলা কি মেডিসিন দেই, তো এই বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমি যেগুলা মেডিসিন বর্তমান দিতেছি এর ভিতরে একটা মেডিসিন হলো এই মেডিসিনটা দেই ফেরোলিপ। এটা হল অ্যাকচুয়ালি লিভার টনিক। এই লিভার টনিকটা দিয়ে আসি বর্তমান। আরও একটা মেডিসিন দিয়ে আসি, এটা হলো এই ক্যালসিকেয়ার 120 ml যেটা বোতল থাকে, এটা দিতেছি 55 টাকা দাম। তো অ্যাকচুয়ালি এই দুইটা মেডিসিন আমি বর্তমান দিয়ে আসি মুরগিকে। এই লিভার টনিকটা দিতেছি অ্যাকচুয়ালি বর্তমান 10 ml। আমার মুরগি আছে মোটামুটি 100 মুরগির জন্য 20 ml দেওয়া লাগে। তো আমি বর্তমান 10 ml করে দিয়ে আসি। এটা আমার মুরগি আছে 50টা। আরও যেটা ক্যালসিকেয়ারটা দিতেছি বর্তমানে 10 ml করে। তো দিনে একবার দুটা মেডিসিন, তার মানে দিনে একবার। এটা আজকে দিলে আরও কালকে লিভার টনিকটা দিই, মানে একদিন এটা আর একদিন ওইটা, মানে রেগুলার হয়তো 3-4 দিন দেই, তারপরে আবার মোটামুটি ধরেন বন্ধ রাখি, 1-2 দিন বন্ধ রেখে তারপরে আবার খাওয়াই। তো এগুলা বর্তমান ডিম পারে আছে। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমি ভিটামিনের ক্ষেত্রে দুইটা দিয়ে আসি, ভিটামিন আর লিভার টনিক। আর অ্যান্টিবায়োটিক আমি দিই না, মাঝে মধ্যে অ্যান্টিবায়োটিক দিয়ে আসি, বেশি অ্যান্টিবায়োটিক দিই না। আর দানাগুলা যে এই 2টা পাত্র দিই, 50টা মুরগি 2টা পাত্র দিছি, আর পানির পাত্র দিছি একটা। আর যেগুলা ডিম পারে এই উপরে দিয়ে খাঁচা ডিম পারে, আর মাটিতেও পারে। মানে এগুলা দেখেন মুরগিগুলা সাইজ, একটা মুরগির সাইজ মোটামুটি 2 কেজি, মোটামুটি 1.5 কেজি 2 কেজি এরকম সাইজ সোনালিগুলা। আর যেটা লোকাল আছে, লোকালগুলা ধরেন এই যে কালাটা লোকাল, এটা ধরেন 1 কেজির উপরে আছে, 100 কেজি এরকম। আর যেগুলো সোনালিগুলা কিন্তু অনেক ওজন আছে, মোটামুটি 2 কেজি পর্যন্ত আছে। আর মোরগগুলা দেখেন, এই যে মোরগগুলো বড় বড় মোটামুটি। তো এইগুলা রানিং 4 মাস ডিম দিল, তারপরেও এখনও ডিম দিয়ে আছে, কিন্তু পার্সেন্ট কম আসতেছে। ওই জন্যই ভিটামিন ক্যালসিয়াম এগুলা দিতেছি। তো দেখি কীরকম পার্সেন্ট আসে, তো আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। তার মানে আমি অ্যাকচুয়ালি এই 50টা টেস্টিংয়ের কারণে পালতাছি, এরপরে আসলে তো বেশি করে পালমু যদি দেখি লাভ প্রফিট আসে। যদি ডিমে যদি প্রফিট আসে তাহলে আরও বেশি করে পালমু। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি ডিমের যদি আরও প্রফিট দেখি, হয়তো 4 মাস পারলাম, তো মোটামুটি 18 মাস পর্যন্ত বলে ডিম দেয় তো জানা মতে। তো দেখি 18 মাস পর্যন্ত রেখে দেখি কীরকম ডিম দেয়, তারপরে আর কি মোটামুটি ধরেন আপনাদেরকে ফাইনাল আপডেট দিমু। আসলে সোনালি মুরগি পাললে কীরকম লাভ হয় ওইটার ফাইনাল আপডেট দিয়ে দিমু। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেতে সমাপ্ত করলাম। ভিডিও দেখে ভালো লাগলে ভিডিও লাইক করেন, আরও আমার চ্যানেলে যদি নতুন করে ভিডিও দেখে আসেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।